শুভ সকাল বন্ধুরা। এখন সকাল 8:30। তো আমি রিদ্ধি সিদ্ধিকে স্কুলে পৌঁছে দিয়ে আসলাম। আর এখন আমি ভয়েস ওভার দেওয়ার একটাই কারণ হচ্ছে আমি যা কথা বলেছি তোমরা এখন আমার কথা কিছুই শুনতে পাবে না। তার জন্য এখন আমার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আমার মাইক নেই যেহেতু, তো আমি বুঝতে পারিনি প্রথম। আর এখন আমি যা এরকম করলাম না, তো ওটা আমি অনুভব করলাম, মানে ওয়েদারটা অনেক সুন্দর ছিল আজকে সকালটা। তো আমি সেটাই মানে হারিয়ে যাওয়ার মতন ওয়েদার ছিল, কিন্তু মোটেও ছিল না যদিও। আস্তে আস্তে ওই বৃষ্টি নেমেছিল। তো কথাটা হলো, তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ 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 একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। প্লিজ প্লিজ সবাইকে অনুরোধ একটাই, যে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে আমি আগামী কোনো ভিডিও ছাড়লে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। থ্যাংক ইউ। দেখতে থাকো ব্লগটা। এখন ছাদ থেকে এসে বসিয়ে দিলাম ডাল। তো ঋদ্ধি সিদ্ধির জন্য ডালটা লাগেই, তো ডালে সম্বাদ দিলাম কালো জিরে। ও মাই গড, ও মাই গড, ডাল হয়ে গেছে। এখন এটা কি বলো তো? এটা হচ্ছে কচু বাটা, মানে কাঁচা, এখনও আমি রান্না করব এখন। তো কড়াইতে দিয়ে দিলাম সামান্য তেল। এখন আমি এখানে সামান্য কালি জিরা আর সর্ষে ফোড়ন দিলাম। সবাই সবার মতে করতে পারো, আমি আমার মতে করছি। অনেকে নারকেল বাটাও দেয়। তো আমি দিয়ে দিলাম কচুটা দিয়ে এখন দিচ্ছি একটু নুন আর দিলাম হলুদ। ঠিক আছে, হলুদ দেওয়ার পর এখন ভালো করে নাড়বো। একটু সামান্য চিনি অ্যাড করতে পারো, আমি করেছি, ভালোই হয় খেতে। আর যদি জলের প্রয়োজন হয় সামান্য জল দিব মানে দিয়েছি আমি। তো ওখানে আমার ডিম সিদ্ধ আলু সিদ্ধ হচ্ছে, আজকে ডিমের কারি করব। ডিমের কারি, কচু বাটা আমার রেডি। দেখো সুন্দরই হয়েছে। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, তবে ভালো হয়েছিল। চলো ফাইনাল লুকটা একবার দেখো। রান্নার আজকের মেনু, আর ডাল, কচু বাটা, যেটা আমার খুব ভালো লেগেছে খেয়ে। আমি বানিয়েছি না, না, এমনি ভালো হয়েছিল। আর এখানে ডিমের কারি। লাঞ্চ রেডি আমাদের তিনজনের। এটা আমার, ঋদ্ধি সিদ্ধিরটা রেডি। খেয়ে কথা বলছি, তারপর তোমাদের সাথে লাঞ্চটা করে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার আসলাম। খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। চাটা খেয়ে ঋদ্ধি সিদ্ধিকে একটু নিয়ে বসবো পড়াতে। তো বন্ধুরা, তোমাদের সবাইকে এখনই আমি গুড নাইট বলে দিচ্ছি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না। তো আমি রাতে আর ব্লগ করব না। তো এখনই সবাইকে গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ঋদ্ধি সিদ্ধির ড্রয়িং এক্সাম, ওটার জন্যই আঁকাআঁকি চলছে। জানি না কতটুকু কী আঁকতে পারবে, আমি যতটুকু পেরেছি শিখিয়েছি।